কাঠটা এখানে পড়ে রয়েছে, বৃষ্টিতে ভিজে গেছে। আমার কাঠটা নষ্ট হয়ে গেছে। গাজর কেটে দেখে আমার তো আর কাঠ নেই। রনি তুই এখানে কি করস? তোর কাঠটা 100% গ্যারান্টি নষ্ট হয়ে গেছে। আমি একটা হামার দিয়ে বাড়ি দিয়ে দেখছো এখানে দেখ, আমি একটা বাড়ি দিয়ে সাথে সাথে তেতলা হয়ে গেছে, কাঠটা নষ্ট হয়ে গেছে। কি করলি বন্ধু? আমার কাছে টাকা নেই আর একটা কাঠ কেনার জন্য। এরকম করিস না, আমি আর একটা কাঠ নিয়ে আসবো বন্ধু। আর একটা কাঠ না আনলে তোর খবর আছে। বন্ধুরা তোমরা জানো আমার বন্ধু রনি গরিব, তার কাছে টাকা নেই আর একটা কাঠ কেনার জন্য। আমার বন্ধু রনিকে একটা মজবুত কাঠ বানাই দিতে হবে। আমি বন্ধুকে একটা তোফা দেবো, সেটা তো ভালো মানের হতে হবে। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেলেন, যদি ভালো মানের না হয় 2 দিন পরে নষ্ট হয়ে যাবে, তখন বন্ধু আমাকে আবার আমারে বলবে এটা তো 2 দিন পরে নষ্ট হয়ে গেল, কি কাঠ দিলে? আমি একবার ট্রাই করে দেখি। ওয়াও, আমি দিয়ে আসি বন্ধুকে, বন্ধু খুশি হবে। বন্ধু রনি দেখ, তোর জন্য নতুন কাঠ বানাই নিয়ে আসলাম। আমার জন্য নতুন কাঠ বানালি বন্ধু, তোকে ধন্যবাদ।